ও মাই গড, এখানে কি দেখলাম আমি? এটা কি দেখতে আসি কি দেখলাম? এটা আমার তো একদম পুরো মিরাক্কেল হয়ে গেলাম। দেখেন এটা কি, এটা আমার ফিন্সের ভিতরে কি এগুলো দেখতে পাচ্ছি? ইঁদুর। এখানে যে আমার ইঁদুরের প্রোডাকশনও হয়ে গেছে অনেক পরিমাণে, সেটা তো আমি জানতাম না। আমি এখন এগুলোকে মারবো, কিছু করার নাই। এটা হচ্ছে আমার এবিআরের সবচেয়ে বড় শত্রু এবং সবার সবচেয়ে বড় শত্রু, সেটা হচ্ছে এই যে ইঁদুর। তো বাচ্চা চেক করতে এসে আমাকে যে এই জিনিসের সম্মুখীন হতে হবে সেটা আমি জানতাম না। বাচ্চা সংগ্রহ করতে এসে আমাকে ইঁদুরের বাচ্চা সংগ্রহ করতে হচ্ছে। কি একটা অবস্থা! আমার মনে হয় পাখির বাচ্চার চেয়ে বেশি বাচ্চা হয় হচ্ছে এই ইঁদুরের বাচ্চা। এত খারাপ, আর এদের এত ভালো প্রোডাকশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটাও কিন্তু আপনাদের অনেক পছন্দের এবং অনেক ছোট্ট পাখি আমার এই বিয়ে, সেটা হচ্ছে আর্কিটেকচার ফিঞ্চ পাখি। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার আর্কিটেকচার ফিঞ্চ পাখি কি অবস্থা। সর্বশেষ আমার মনে হয় 10 থেকে 15 দিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম, যে তখন আমি হচ্ছে কিছু কিছু বক্সে বাচ্চা ফুটছিল, কিছু কিছু বক্সে বাচ্চা বড় হয়ে গেছিল। কিন্তু এর মধ্যে আমার প্রায় 15-20 দিনের মধ্যে দেখা গেল অনেক পাখি বড় হয়ে গেছে এবং অনেক পাখির একটা জিনিস হয়ে গেছে যে নাকের বা ঠোঁটের কালার চলে আসছে বা শরীরের কালার চলে আসছে। তারপর আমি বের করতে পারিনি। এর মধ্যে ওদের বাবা মা ওদের টেনে টেনে লোম ছিটতেছে বা ওদেরকে থাকতে দিচ্ছে না, যার কারণে আমাকে আজকে বাধ্য হয়ে বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে। বাচ্চা সংগ্রহ করব, প্লাস তার পাশাপাশি যে জিনিসটা করব সেটা হচ্ছে কোন কোন হাড়িতে কোন কোন বক্সে, হাড়িতে না বক্স, কোন কোন বক্সে ডিম দিছে বাচ্চা দিছে, এটা আপনাদেরকে চেক করে দেখানোর চেষ্টা করব। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে আমি হচ্ছে আমার পাখির ঘরে ঢুকলাম। তো এটাই হচ্ছে আমার ফিঞ্চ পাখির সেটআপ। এখন আমি এখানে প্রতিটা খাঁচায় এবং প্রতিটা খাঁচায় প্রতিটা বক্স একটা একটা করে চেক করব। তার আগে আমি হচ্ছে আমার এই যে এখান থেকে ক্যারিং খাঁচাটা নিয়ে নিই। ক্যারিং খাঁচা নেওয়ার পরে আমি হচ্ছে এখান থেকে দেখুন, এই যে যেমন এই পাখিটার প্রায় বলা চলে যে নাকে এক কথা ঠোঁটের মধ্যে কালার চলে আসছে। তো চলেন আমি এই খাঁচাটা দিয়ে শুরু করি প্রথমে বাচ্চা সংগ্রহ করা। এইটাতে মাশাআল্লাহ একটা দুইটা তিনটা বাচ্চা বড় হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম করে এই যে এটা দিয়ে শুরু করলাম। দেখেন একদম ঠোঁটে কালার চলে আসছে, একদম মনে হচ্ছে অ্যাডাল্ট। আবার মাশাআল্লাহ এই যে একটা ডিমও দিচ্ছে। হ্যাঁ, আর এটা ওদের বাবা মায়ের। ও মাই গড, এখানে কি দেখলাম আমি? এটা কি দেখতে আসি কি দেখলাম? এটা আমার তো একদম পুরো মিরাক্কেল হয়ে গেলাম। দেখেন এটা কি, এটা আমার ফিন্সের ভিতরে কি এগুলো দেখতে পাচ্ছি? ইঁদুর। এখানে যে আমার ইঁদুরের প্রোডাকশনও হয়ে গেছে অনেক পরিমাণে, সেটা তো আমি জানতাম না। আমি এখন এগুলোকে মারবো, কিছু করার নাই। এটা হচ্ছে আমার এবিআরের সবচেয়ে বড় শত্রু এবং সবার সবচেয়ে বড় শত্রু, সেটা হচ্ছে এই যে ইঁদুর। তো বাচ্চা চেক করতে এসে আমাকে যে এই জিনিসের সম্মুখীন হতে হবে সেটা আমি জানতাম না। বাচ্চা সংগ্রহ করতে এসে আমাকে ইঁদুরের বাচ্চা সংগ্রহ করতে হচ্ছে। কি একটা অবস্থা! আমার মনে হয় পাখির বাচ্চার চেয়ে বেশি বাচ্চা হয় হচ্ছে এই ইঁদুরের বাচ্চা। এত খারাপ, আর এদের এত ভালো প্রোডাকশন। তো চলেন বিসমিল্লাহির রহমানির রহিম করে কাজ শুরু করে দিই। পুরো দেখে অবাক লাগে গেলাম। তো এটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম করে প্রথম একটা বাচ্চা সংগ্রহ করলাম। এই দেখেন পুরা নাকের কালার চলে আসছে, মানে ঠোঁটের কালার চলে আসছে। মাশাআল্লাহ, এই যে দেখেন, দেখে মনে হচ্ছে যে অ্যাডাল্ট হয়ে গেছে। আমিও এদেরকে বের করিনি, কারণ হচ্ছে আমার মনে হচ্ছিল এবার বাবা মা কিছু করতেছিল না। এই যে দেখেন আরো একটা, মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ একদম সুন্দর কিউটের ডাব্বা। তারপরে এইটাতে কি অবস্থা?
এটাতে আর কি হবে, এটাতে ইঁদুরের ডিস্টার্ব করতেছিল, এই যে এখানে ইঁদুরের বাচ্চাগুলো এসে খাচ্ছিল, এ কোনো ডিম পারেনি। এই এদেরকে নতুন করে বাসা তৈরি করার জন্য এই যে জোড়া করে দিছি, নতুন করে বাসা তৈরি করার জন্য এই যে নেস্টিং দিছি, নেস্টিং ম্যাটেরিয়াল দিছি, এই যে এরা বাসা তৈরি করবে, এটাতেও নাই। তারপরেরটাও নতুন জোড়া দেওয়া, এটা তো নেস্টিং ম্যাটেরিয়াল দিছি, এটা তো মেবি ডিম পারেনি, না ডিম পারেনি। তারপরেরটার কি অবস্থা, এইটাতে না, এইটা তো ডিম পারেনি। এই যে ছেলে আর মেয়েটা এই যে এখানে বসে আছে, মাশাআল্লাহ এত সুন্দর দেখতে হয় ফিঞ্চ পাখি, জিব্রা ফিঞ্চ গুলো। তারপরের কি অবস্থা, তারপরেরটাও দেখেন মাশাআল্লাহ, একদম মানে কোনটা ওদের বাবা মা আর কোনটা বাচ্চা এটাই আমি বুঝতে পারতেছি না, একদম কালার চলে আসছে। এবারে প্রথম এত দেরি করে আমি আমার পাখির বাচ্চাগুলো সংগ্রহ করতেছি সময়ের অভাবে, এবং আমার মনে হয়েছিল যে এখানে আছে ভালোই আছে মাশাআল্লাহ। এই যে দেখেন একদম কালার চলে আসছে। এবং যারা ফিঞ্চ পাখির বাচ্চার জন্য বুকিং করছিলেন আমাকে, তাদের বাচ্চাগুলো রেডি হয়েছে, যোগাযোগ করেন আপনারা। আর যারা নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন। তারপর বাচ্চা ধরতে যে অ্যাডাল্ট ধরে ফেললাম, এতটাই বড় হয়ে আসছে, বোঝা একেবারে ইম্পসিবল মাশাআল্লাহ। এই যে আরো একটা বাচ্চা ধরলাম, ও একটা বাচ্চা ধরতে যায় যে আর একটা বাচ্চা আবার উড়ে বের হয়ে গেল, এই যে উড়ে বের হয়ে গেছিল, এটাকেও ধরে নিলাম। এই জন্য এখানে অনেক সাবধানে পাখি ঢুকাইতে হবে এবং বের করতে হবে। এইটা থেকে বাচ্চা সংগ্রহ করলাম, দেখি এটা কি অবস্থা, এদের বাবা মা আবারও ডিম দিছে কিনা। মাশাআল্লাহ ডিম দিছে না, এদের বাবা মা আবারও বাচ্চা ফুটাইছে, যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এখান থেকেই কিন্তু আমি বাচ্চাটা এখনো সংগ্রহ করলাম, এই খাঁচাটা থেকে। তারপরের খাঁচাটার কি অবস্থা, তারপরের খাঁচাটা তো একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, কিন্তু এদের বাবা মাকে আবারও ডিম দিছে, দেখা যাচ্ছে না, ভিতরে অনেক ভিতরে নেস্টিং করছে। এই যে আমি পাখির বাচ্চাটাকে ধরলাম, এই যে মাশাআল্লাহ। তারপরেরটা কি অবস্থা, মাশাআল্লাহ এইটাতেও বাচ্চা, দেখেন বাচ্চা কত বড় হয়ে গেছে, আবার প্লাস আমার মনে হচ্ছে আবার বাচ্চা ফুটছে। আগে বাচ্চাটাকে সংগ্রহ করি, তারপরে আমি বক্স দেখাচ্ছি। মাশাআল্লাহ এই যে সেই বাচ্চাটা, দেখেন নাকের কালা চলে আসছে, এটা একটা ছেলে পাখি হবে মেবি। এই যে ঢুকাইলাম। তারপর হচ্ছে দেখি এরা মনে হয়, বললাম না ডিম দিছে, ইনশাল্লাহ মনে হয় ডিম দিছে, হ্যাঁ ডিম না সরি বাচ্চা দিছে মাশাআল্লাহ। এই যে দেখেন ছোট ছোট কিউটের ডাব্বা, একদম কিউটের ডাব্বা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর আমরা হচ্ছে আমি উপরেরটাতে যাব, এই যে উপরেরটাতে গেলাম। উপরেরটার কি অবস্থা দেখেন, উপরের বাসাটা এত সুন্দর করে তৈরি করছি, এই জন্যই কিন্তু একে আমি আর্কিটেকচার ফিঞ্চ পাখি বলে ডাকি আদর করে। এই যে দেখেন কত ভিতরে এ বাসা তৈরি করছে, কোনোভাবে দেখার বুদ্ধি নাই যে এটাতে কি করছে। এই যে দেখেন বাইক থেকে কোনোভাবে বোঝা পসিবল না। তারপরেরটার কি অবস্থা মাশাআল্লাহ, এটাতে একটা দুইটা তিনটা চারটা তিনটা বাচ্চা ফুটছে, তিনটা বাচ্চা, এবং তিনটা বাচ্চা অনেক বড় বড় হয়ে গেছে। আমি এখন একটা একটা করে বাচ্চাগুলো ধরবো, একসাথে মেবি দুইটা বাচ্চা ধরছি, জি মাশাআল্লাহ। এই যে একসাথে দুইটা বাচ্চা ধরছি, এবং এই যে বাচ্চাগুলো আমি এই যে এখানে রাখছি। এখান থেকে আবার নিচে নামতে হবে আমাকে, আমি তো তুলে উঠছিলাম, এবং এত ফাজিল বের হয়ে উড়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু একটু আগে একটা উড়ে গিয়েছিল। আর আরো একটা বাচ্চা আছে এখানে, এই যে আরো একটা বাচ্চা, মাশাআল্লাহ। এই যে বাচ্চাগুলো,
মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আমার সবচেয়ে বিগ বস ফিন্স, যেটা এখানে জাম্বু ফিন্স বলি। সেই জাম্বু ফিন্সের কি অবস্থা? ও, জাম্বু ফিন্সও ডিম দিছে, কিন্তু ডিমগুলো দেখে আমি খুশি হইতে পারছি না। মনে হচ্ছে যে ডিমটা ফার্টিলিটি আসেনি। জাম্বু ফিন্সের হচ্ছে ফিমেল পাইনি, মেল যেটা ছিল ওইটাই দিয়ে দিছি। ফিমেলটা এমনি একটা ফিমেলের সাথে। আর এখানে যে অকামটা করছে সেটা হচ্ছে এই দেখেন ডিম পারছে কোথায়, খাবারের ভান্ডতে ডিম পারছে। মেবি বক্সে যে নতুন করে বাসা তৈরি করতেছে। কালকে থেকে নেস্টিং দিয়েছিলাম। আপনাদেরকে বারবার বলি যে নেস্টিং ম্যাটেরিয়াল যখনই কম হবে আপনার পাখির, সেই ক্ষেত্রে কিন্তু পাখি যে উল্টা পাল্টা জায়গায় ডিম পারবে, যে ডিমগুলো কিন্তু নষ্ট। তারপর কি অবস্থা? মাশাআল্লাহ, এটা হচ্ছে আমার সবচেয়ে লাকি খাঁচা, এটা থেকে সবসময় বাচ্চা পাই। তো এখানেও মাশাআল্লাহ বাচ্চা দেখতে পাচ্ছি। এখানেও বড় বড় হয়ে গেছে দুইটা বাচ্চা। এটা তো সেই খাঁচাটা যেটাতে বাচ্চা একদিক দিয়ে বড় হতে না হতে আবার ডিমেজে দেখেন বাচ্চাটা আবার সংগ্রহ করলাম। মাশাআল্লাহ, এখন এই দিক থেকে আমি এই দিকে নিয়ে আসতেছি। মাশাআল্লাহ, এখানে আরো একটা বাচ্চা আছে এবং বাচ্চাগুলো দেখে এত ভালো লাগতেছে, এত সুন্দর কালার আসছে এবং হেলথ আসছে, মাশাআল্লাহ বলতেই হয়। এই যে আরো একটা বাচ্চা সুন্দর। তারপর এটার কি অবস্থা? এটাতে নাই, কিন্তু আমার মনে হচ্ছে যে এরা আবারও ডিম দিচ্ছে মেবি। এবার চেক করে নিই বক্সটা। ডিম দিছে না, বললাম না এই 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 বক্সটা আমার জন্য লাকি। ডিম দিছে না, দেখেন আবারও বাচ্চা ফুটছে। একদিকে বড় করতে করতে আবারও দেখেন বাচ্চা ফুটে গেছে, মাশাআল্লাহ বলতেই হয়। এই যে দেখেন এত উপরে, আর এমন ভাবে দেখা আসলে আমার পক্ষে একটু কষ্টসাধ্য হয়ে যায়। তারপরেরটার কি অবস্থা? তারপরেরটাতে এখনো নাই। মাশাআল্লাহ, এটাতেও বাচ্চা ফুটছে, একদম ছোট ছোট বাচ্চা। মাশাআল্লাহ, এখানে দুইটা বাচ্চা। তারপরেরটা কি অবস্থা? মাশাআল্লাহ, এটা আমি কালকে নেস্টিং ম্যাটেরিয়াল দিছি, কেবল বাসা তৈরি করতেছে। আর এদের নেস্টিং ম্যাটেরিয়ালে এরা টেনে নিয়ে গেছে মেবি। তারপরেরটার কি অবস্থা? বাসা তৈরি করছে, ও ডিমও পাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে এই পেয়ারটা আমার এখানকার মধ্যে সবচেয়ে সুন্দর, যেটাকে আমাকে অ্যালবিনো বলে, অ্যালবিনো পাইট। হ্যাঁ, মানে এত পাইট জিব্রা ফিন্স বলে, খুব দেখতে সুন্দর হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এই যে বাচ্চা কয়টা সংগ্রহ করতে পারছি, এবং বাচ্চা কয়টা এতটা সুন্দর হয়েছে এবং বড় হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে আদাল, অর্থাৎ নাকের কালার চলে আসছে। তো যারা আসলে আমাকে ফিন্স পাখি এখনো নিতে চান, আপনারা যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে ফিন্সের বাচ্চা দিতে পারবো এবং ছেলে মেয়ে শিওর করে দিতে পারবো। কারণ ফিন্স পাখি ছেলে মেয়ে দেখলে না, আপনাদেরকে ধরে ধরে বলতেছিলাম এটা ছেলে এটা মেয়ে। আর আরেকটা জিনিস, আজকে একটা দুর্ঘটনা হইলো, ওইটাও একটা প্রাণী, কিন্তু আমার কিছু করার নাই, তাই বাধ্য হয়ে মেরে ফেলতে হয়েছে। কারণ খুবই বাজে, ইঁদুর এতটা ভয়ানক পাখির জন্য, এবং সবচেয়ে বড় শত্রু মনে করি ইঁদুর। সেই ইঁদুরটা আজকে আপনারা তো দেখলেন আমি আপনাদের সামনে কিভাবে মারলাম, ছোট ছোট বাচ্চাগুলো। নিজেরও খারাপ লাগা কাজ করতেছে, কিন্তু কিছু করার নাই, কারণ আমার ভালোবাসার পাখিটাকে সুস্থ রাখতে হবে, পাখিটাকে সেফ রাখতে হবে, এই জন্য মেরে ফেলতে হয় কিছু কিছু সময় খারাপ লাগার পরেও। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার বাচ্চা সংগ্রহ করা এবং ইঁদুরের সাথে যুদ্ধ করা, এগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কালকে হয়তো নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।